মেঘালয় ঘুরতে এলে তোমাদের ছোটোখাটো কিছু ট্রেক করতেই হয়, আর আমাদের কিন্তু ট্রেকিংয়ের কোনো অভিজ্ঞতা নেই। এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা ট্রেক করে ফিফি জলপ্রপাতে পৌঁছলাম। তবে জলপ্রপাতের সৌন্দর্য যেমন সুন্দর, যাত্রাপথের সৌন্দর্যও কিন্তু তার চেয়ে কোনো অংশে কম নয়। সকাল সকাল রেইনকোট আর ছাতার সঙ্গে নিয়ে বৃষ্টি ভেজা সকালে বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। শিলং শহর ছাড়িয়ে জোয়াই ডাউকি রোড ধরে চলল আমাদের গাড়ি। চমৎকার ওয়েদার আর অসম্ভব সুন্দর উপত্যকা, এখানে সব কিছুই কেমন মায়াবী। অবশেষে গাড়িতে ঘন্টা তিনেকের পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম প্যারাডাইস অ্যাডভেঞ্চারের ক্যাম্পে। पूरा नीचे कर सकता है। कितना दूर जाना पड़ेगा? 20 मिनट। এমনিতে ট্রেকিংয়ের জন্য কোনো ফিস দিতে হয় না, কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য 50 টাকা আর ডিঙি করে সংকীর্ণ নদী পারাপারের জন্য জনপ্রতি দিতে হয় 100 টাকা করে। ডিঙি থেকে নেমেই চোখে পড়ল ঘন কুয়াশাতে আচ্ছন্ন বিস্তীর্ণ প্রান্তর। হালকা হালকা বৃষ্টি তখনও হচ্ছিল, তাই রেনকোট আর ছাতা নিয়ে এগিয়ে চললাম গন্তব্যের দিকে। আমাদের সঙ্গে কোনো গাইড ছিল না, আর মাঝে মধ্যে ঘন কুয়াশার কারণে সামনের পথ অস্পষ্ট হয়ে উঠছিল। প্যারাডাইস ক্যাম্পের স্থানীয়দের সঙ্গে কথা বলে আমরা জেনে দিয়েছিলাম জলপ্রপাত যাওয়ার পথে একটা সংকেত। সেই সংকেত অনুসরণ করে কাদা পেরিয়ে ঘাসের উপর দিয়ে নদীর পাশ দিয়ে হেঁটে চললাম সামনের দিকে। যদি তোমরা আমাদের মতো বর্ষাকালে এখানে আসো, তবে সঙ্গে অবশ্যই রেনকোট ছাতা আনবে, আর এখানে মোজা বুট জুতো এগুলো না পরে আসাই ভালো, কারণ মাঝে মধ্যেই পড়বে কাদায় ভরা পথ, মাঝে মধ্যে জলের উপর দিয়ে হেঁটে যেতে হবে, তাই কিটো জাতীয় জুতো সবচেয়ে ভালো আমার মনে হলো। আর আগে যে সংকেতের কথা বলেছিলাম সেটি হলো কতগুলো বাঁশের খুঁটি, যেগুলো নদী পেরোনোর পরেই তোমরা দেখতে পাবে। ওই খুঁটি অনুসরণ করলেই তোমরা পৌঁছে যাবে মূল জলপ্রপাতে। জলপ্রপাতটি 2019-এর আগে
অতটাও জনপ্রিয় না হলেও এখন কিন্তু এটি একটি মাস্ট ভিজিট ডেস্টিনেশন। দুটি ধাপে রয়েছে এই জলপ্রপাতটি। উপর থেকেই দেখা যায় প্রথম ধাপটি। দ্বিতীয় ধাপটি দেখার জন্য সামনের দিকে একটু এগিয়ে নিচে নামতে হয়। নিচে নামবার রাস্তা তৈরি মাটি দিয়ে ধাপ কেটে, আর বর্ষার কারণে ধাপগুলো খুবই পিচ্ছিল হয়ে উঠেছিল। সেই কারণে বেশি ঝুঁকি না নিয়ে কিছুটা যাওয়ার পরেই আমাদের উপরে উঠে আসতে হয়েছিল। একই পথ ধরে এবার ফেরার পালা। খুবই ছোট্ট একটা ট্রেক, জানি যা নিজের চোখে দেখলাম তার সামান্যটুকুই এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরলাম। তবে মেঘালয় এলে অবশ্যই এই ট্রেক করো তোমরা, সারা জীবনের জন্য রয়ে যাবে স্মৃতিটুকু। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। না